হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এলাম তোমাদের কাছে আরও একটি ভিডিও নিয়ে। তো গাইজ দেখো এখানটাতে, ইয়েস গাইজ দেখো কত সুন্দর একটি বাস্কেটের মধ্যে কিছু টয় রয়েছে যেগুলো পড়ে রয়েছে। আর এই টয়গুলোকে এখন আমি বাস্কেটের মধ্যে নিয়ে নিব। দেখো এরপর তোমাদেরকে সুন্দরভাবে একটি জায়গাতে নিয়ে ইন্ট্রোডিউস করিয়ে হাইড করব। তো গাইজ দেখো কত সুন্দর সুন্দর টয়, ওয়াও, খুবই সুন্দর কিছু টয় ভেহিকলস রয়েছে। ওয়াও গাইজ, যেগুলো ওই বাস্কেটের মধ্যে এখন আমি নিয়ে নিচ্ছি। এরপরে একটি জায়গাতে সুন্দরভাবে আমি এটিকে তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে একটি জায়গাতে হাইড করব। তো দেখো গাইজ কত সুন্দর সুন্দর টয়, ওয়াও। তো গাইজ অবশ্যই তোমরা ভিডিওটিকে এনজয় করবে। তো দেখো আমি সবগুলো টয় কিন্তু এখান থেকে বাস্কেটে নিয়ে নিয়েছি, অলমোস্ট বাস্কেটটি ফুল হয়ে গিয়েছে। তো এখন আমরা চলে যাব আমাদের হাইডিং স্পটে। এখানে দেখা যাচ্ছে বেশ কিছু ঘাস এবং এখানে দেখা যাচ্ছে একটা জঙ্গল। তো চলো আমরা এদিকে এগিয়ে যাচ্ছি আমার এই বাস্কেটটি নিয়ে, যেটিতে দেখতে পাচ্ছ টয় ভর্তি রয়েছে। তো গাইজ দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি আমার প্রথম টয়টি, আর এটি হচ্ছে একটি এয়ারপ্লেন। আর এটি কিন্তু দেখতে খুবই চমৎকার এবং খুবই সুন্দর। দেখো পুরো রিয়েল একটি প্লেনের মতোই দেখতে। ওয়াও গাইজ দেখো খুবই চমৎকার একটি ভেহিকেল, এটি হচ্ছে একটি এয়ার ভেহিকেল। তো এই টয়টিকে আমরা হাইড করব এইখানটাতে। দেখো ও ওয়াও, দেখো কত সুন্দরভাবে এটিকে আমি ঘাসের মধ্যে হাইড করে দিয়েছি। বেশ বিশাল বিশাল কিছু ঘাস রয়েছে। এরপর কিন্তু আমি নিয়ে নেব এখান থেকে এই খুবই চমৎকার একটি জিপসি মডেলের মোটর বাইক। ওয়াও কত সুন্দর, দেখো গ্রিন কালার, এর সাথে রয়েছে সিলভার কম্বিনেশন, খুবই চমৎকার এবং খুবই দারুণ। ওয়াও, তো এই টয়টিকেও কিন্তু আমি এখান দিয়ে এই দেখো এই ঘাসের মধ্যে এখানে হাইড করে দেবো। হো, খুবই সুন্দরভাবে এখানে আমি দুইটি টয় হাইড করে ফেলেছি অলরেডি। তো দেখো এবার কিন্তু আমি নিয়ে নিচ্ছি একটি ডাবল ডেকার বাস। ওয়াও গ্যাস দেখো কত সুন্দর একটি ডাবল ডেকার বাস, খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি টয়। তো এই টয়টিকে আমরা এদিক দিয়ে যে একটু এগিয়ে এই দিকটাতে হাইড করব। দেখো ইয়েস, ওয়াও গ্যাস দেখো এখান থেকে কিন্তু সুন্দরভাবে এটিকে আমি হাইড করে দিয়েছি। তো চলো এবার বাস্কেটটিকে নিয়ে আমরা একটু এদিকটাতে আগাবো। দেখো এদিকটাতে আরও কিছু জঙ্গলের মতো রয়েছে। তো এ পর্যায়ে কিন্তু নিতে যাচ্ছি এখান থেকে একটি ডাম্প ট্রাক। ওয়াও, একটি প্লাস্টিকের টয়, খুবই সুন্দর, খুবই কালারফুল। দেখো ইয়েলোর সাথে অরেঞ্জ কালারটি কিন্তু খুবই মানিয়েছে। তো এ পর্যায়ে কিন্তু এটিকে আমি হাইড করব এই দিকটাতে। দেখো এখান দিয়ে কিন্তু একটু ঘাসের ভিতরে আমি এটিকে ঢুকিয়ে এভাবে ঘাসগুলো উপর দিয়ে টেনে দিলাম, আর এটি কিন্তু হাইড হয়ে গেছে সুন্দরভাবে। এখন তোমাদেরকে আমরা হাইড করে দেখাতে যাচ্ছি একটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা। ওয়াও গ্যাস দেখো কত সুন্দর একটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা, ব্লুর সাথে হোয়াইটের কম্বিনেশন। আর এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। তো চলো এটিকেও আমরা এদিক দিয়ে হাইড করব। দেখো এটিকে আমি এভাবে ঘাসের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, আর এভাবে ঘাস উপর দিয়ে দিয়ে দিলাম, আর হাইড হয়ে গেল খুবই সুন্দরভাবে। এই এরিয়াটার মধ্যে বেশ কিছু টয় ভেহিকলস হাইড করেছি। তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে একটি আর্মি জিপ কার। ওয়াও গ্যাস খুবই সুন্দর একটি আর্মি জিপ কার, খুবই দারুণ। তো এই টয়টিকেও কিন্তু আমরা এদিক দিয়ে এখানটাতে হাইড করতে পারবো। দেখো ওয়াও কত সুন্দরভাবে হাইড করে ফেলেছি। তো আজকে টয়গুলোও কিন্তু খুবই সুন্দরভাবে হাইড করতে পারছি আমি। দেখো এখন নিয়েছি আমি একটি লাক্সারি কার। ওয়াও, খুবই দারুণ এবং খুবই চমৎকার লাক্সারি কার, ইয়েলো কালার, এর সাথে রেডের কম্বিনেশনটা ভালোই লাগছে দেখতে। তো এ পর্যায়ে কিন্তু এটিকে আমি হাইড করব এদিক দিয়ে। দেখো এই লতা পাতার মধ্যেই। ওয়াও দেখো খুবই সুন্দরভাবে হাইড করে ফেলেছি গাইস। আজকে টয়গুলো কিন্তু খুবই সুন্দরভাবে হাইড করা যাচ্ছে, কারণ আজকে প্লেসটা কিন্তু খুবই সুন্দর। তো এদিকটাতে আমি কিন্তু এগিয়ে যাব। দেখো আর এখানে রয়েছে আমার হাতে একটি ফুড ভ্যান। ওয়াও, এটি একটু চিপ কোয়ালিটির, বাট কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর। এর মধ্যে যে দেখো স্টিকারের মধ্যে বেশ কিছু খাবারের পিকচার দেওয়া রয়েছে। তো এটিকে আমরা হাইড করতে যাচ্ছি এখন এদিক দিয়ে। দেখো এখানটাতে কিন্তু রেখে দিলে সুন্দরভাবে এটি হাইড হয়ে গেল। ওয়াও, তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে একটি কন্টেইনার। ওয়াও, খুবই সুন্দর একটি কন্টেইনার। দেখো পুরো রিয়েল একটি কন্টেইনার মতোই দেখতে, খুবই চমৎকার ইয়েলো কালার। এর রয়েছে 6টি চাকা, যথেষ্ট কোয়ালিটিফুল। তো এটিকে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ
এখানে ইয়েস এখানে রেখে দিলাম। আর এটি কিন্তু এখানে রেখে দেওয়ার কারণে দেখো এটি সুন্দরভাবে হাইট হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে কিন্তু নিয়ে নিয়েছি একটি ফায়ার রেস্কিউ পিক আপ ভ্যান। দেখো কত সুন্দর একটি ফায়ার রেস্কিউ পিক আপ ভ্যান। তো এই টয়টিকে আমরা এখানে দেখো এখানে দেখা যাচ্ছে একটি জায়গা, তো এখানে সুন্দরভাবে রেখে দিলে কিন্তু এদিক দিয়ে কেউ খেয়ালই করতে পারবে না যে এখানে কোনো টয় রয়েছে। তো যাই হোক খুবই সুন্দরভাবে আমি দেখতে পাচ্ছ এই টয়গুলোকে নিয়ে নিচ্ছি। আর দেখো একটি এসইউভি কার, ইয়েস একটি এসইউভি পুলিশ কার রয়েছে আমার হাতে। ওয়াও খুবই দারুণ। দেখো রেড কালারটি কিন্তু খুবই সুন্দরভাবে ফুটে রয়েছে। আর এটিকে কিন্তু এখন আমি এই দিক দিয়ে এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু লতা পাতা রয়েছে, এখান দিয়ে উপরে টেনে দিব লতা পাতাগুলো। ওয়াও খুবই সুন্দরভাবে হাইট হয়ে গেল। তো আমার কাছে রয়েছে আরও কিছু খুবই এক্সক্লুসিভ টয়। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটি হেলিকপ্টার। আর এটি কিন্তু খুবই সুন্দর দেখতে, একটি পুলিশ হেলিকপ্টার গাইস। ওয়াও খুবই দারুণ খুবই সুন্দর। আর ইয়ালোর সাথে দেখো এখানে রয়েছে ব্লু কালার, আর এর পিছনে দেখতে পাচ্ছ পিঙ্ক কালার রয়েছে। তো খুবই সুন্দর একটি কালারফুল টয়। তো এটিকে আমরা এদিক দিয়ে এখানে রেখে দিচ্ছি। দেখো খুবই সুন্দরভাবে হাইড করে দিলাম। আরও একটি টয়, এটি হচ্ছিল একটি হেলিকপ্টার। আর এ পর্যায়ে তোমাদেরকে আমি দেখাবো আরও খুবই সুন্দর একটি টয়, যেটি হচ্ছে একটি মিক্সার ট্রাক। ওয়াও খুবই সুন্দর একটি মিক্সার ট্রাক গাইস। দেখো তো এই টয়টিকে কিন্তু আমরা এদিক দিয়ে এখানে হাইড করব। দেখো এখানে রেখে দিলাম আর এটি সুন্দরভাবে হাইড হয়ে গেছে। তো গাইস এ পর্যায়ে আমার কাছে রয়েছে আরও দুইটি ভেহিকেল, যেটি হচ্ছে একটি অ্যাম্বুলেন্স। ওয়াও খুবই সুন্দর একটি অ্যাম্বুলেন্স। আর এটি হচ্ছে একটি মেটাল টয়, খুবই চমৎকার একটি রিয়েল অ্যাম্বুলেন্সের মতোই এটিকে তৈরি করা হয়েছে। যাই হোক এটিকেও কিন্তু আমরা এদিক দিয়ে হাইড করব। দেখো ওয়াও কত ইজিভাবে আমি হাইড করতে পেরেছি। আর এ পর্যায়ে কিন্তু আমার বাস্কেটের মধ্যে রয়েছে আরও একটি টয়, এটি হচ্ছে আজকে আমার সর্বশেষ টয়। এ পর্যায়ে তোমাদেরকে এটিকে আমি এদিক দিয়ে সুন্দর একটি জায়গাতে হাইড করে দেখাবো। দেখো এটি বেশ চিপ কোয়ালিটির একটি টয়। তো এটিকে আমি এখন খুব সুন্দরভাবে একটি জায়গাতে হাইড করে দিলাম। তো বলতে বলতে আমি এই এরিয়াটার মধ্যে বেশ কিছু টয় ভেহিকেল হাইড করে ফেলেছি গাইস। তো দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।